কে খাবে? এটা কি খাচ্ছে পাগলু? বলো হাই, আই এম পাগলু। আই এম ইটিং রুটি। আমি রুটি এইভাবে খাই, কোলে বসে বসে, এইভাবে। হ্যালো, হাই, আই এম পাগলু। What I'm doing? I'm eating roti. I'm eating roti. আমি রোজ সন্ধ্যেবেলা এইভাবে বসে বসে রুটি খাই। সবাইকে হ্যালো বলো, বলো আমি রুটি খাচ্ছি, আমাকে ডিস্টার্ব করবেন না। কি খাচ্ছো? রুটি খাচ্ছো?